খবর সব ভালো তো, আশা করি সব ভালো আছো। আমিও ভালো আছি। আজকের একটা নতুন ভিডিও লেগে গেছে। এই ভিডিওটার উদ্দেশ্য হইলো অত সময় থেকে রোদ দিছে বন্ধুরা, আর এখন বৃষ্টি হয়ে গেছে। আসতেও আমি ঘুম থেকেও জাস্ট মাত্র উঠলাম দুপুরের ঘুম থেকে, আর উঠে এখন থেকে কি অবস্থা আপনারা দেখাইলাম। আর এখন বৃষ্টি হয়ে গেছে, আপনারা দেখাইলাম কীরকম বৃষ্টি হয়েছে। অত সময় রোদ দিয়েছে আর এখন বৃষ্টি হয়ে গেছে। তো আমরা তো বন্ধুরা ওই দেখতে পারছো কীরকম রোদের একদিকে আর একদিকে বৃষ্টিদের কীরকম বৃষ্টি পড়ে আপনারা দেখতেই পাচ্ছ। দৌড়াও কি ছাত্রী নিলা না যাও। এই দেখতে পারছো বন্ধুরা বৃষ্টিদের, আর আমরা রাস্তা দেখতে পাচ্ছ। কত সময় বন্ধুরা রোদ দিছে আর এখন বৃষ্টি দিলার ওই দেখতে পারছো। আর এমনি সূর্য আছে আর এদিকে এদিকে আর বৃষ্টি ফেলাই দিছে। আমার ক্যামেরাটায় ধরতে পারেন না, মোবাইল এটা বালা না বন্ধুরা। এই দেখতে পাচ্ছ বৃষ্টি দিয়া রাস্তা উস্তা পুরো একবারে ইয়ে করে দিছে। খুবই দের বন্ধুরা বৃষ্টি। এই দেখতে পাচ্ছ আপনারা দেখাইলাম চালতে কি জল পড়ে কীরকম। আর ওই দেখো মানুষ ছাত্রী লইয়া আইতরা বৃষ্টিত ভিজতে খুব মজা লাগে। ওই দেখতে পাচ্ছ আমি ভিজের মোবাইলও ভিজের, আর এত অসুবিধা না, আমার একটু ওয়াটার প্রুফ নাই। আর এখন বৃষ্টি দের এই দেখতে পাচ্ছ আমার হাতও পুরা ভিজে গেছে বৃষ্টির কারণে। এই দেখতে পাচ্ছ শরীর পুরা ভিজে গেছে। খুবই বন্ধুরা বৃষ্টি দের বেতলা প্রচুর পরিমাণে বৃষ্টি দের মজা লাগে আজকের বৃষ্টির কারণে। ও অত সময় বন্ধুরা গরম আসলো, আর এখন বৃষ্টি দিয়া পুরা এখন মানুষের ঠান্ডা মানে লিছে। মানুষের টিনুন চালও দিতা পুরা গরম আসলো। এখন পুরা বৃষ্টির কারণে শব্দ তো শুনতে পারটাই বৃষ্টি দিয়ার পুরা প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে। আর বহুত মজা লাগছে বন্ধুরা এখন বৃষ্টির দিয়া। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আপনার কি যেন কিতা যেন কইতাম আপনার বন্ধুরা, এখন খুবই দের বন্ধুরা বৃষ্টি। আকাশের দেখতে পাচ্ছ ওই যে ওয়েদারটা খুবই খারাপ আজকে। অত সময় বন্ধুরা সূর্য রোদ উঠছে আর এখন বৃষ্টি দের বাতাসও দের বেতলা মজা লাগে। এখন ফ্যানের বাতাস থেকে বন্ধুরা আমরা আবহাওয়ার প্রকৃতির বাতাস খাইতে খুবই মজা লাগে। ওই দেখতে পাচ্ছ গাছপালা কীরকম লড়ের আপনারা দেখতেই পারছো। খুবই বন্ধুরা বৃষ্টি দের আজকে দুপুর টাইমে একটাও বন্ধুরা বৃষ্টি ফেলা দিছে। আর তোমার বন্ধুরা বেতলা মজা লাগে বাতাস হয়ে দিয়ে বেতলা মজা লাগে দেখতে পাচ্ছ। এখন আমি সাতুলিয়া বার হয়েছি ঘর থেকে, আর খুবই বৃষ্টি দের প্রচুর পরিমাণে আজকের বৃষ্টি বেতলা মজা লাগছে বন্ধুরা। আপনারাও যারা গড় আছেন মানুষের ছাতুত নাই টিনের গড়, যারা খুবই আরাম পাইছেন আজকে বৃষ্টি দিয়া। মানুষের তো কত মানুষের গড় ফ্যানুন নাই গরমের মধ্যে, এটা আরাম পরিধান না। এখন বৃষ্টি দিছে, বৃষ্টির কারণে খুবই আরাম লাগছে মানুষের। আমারও বন্ধুরা বহুত আরাম লাগছে, এখন ঠান্ডা লাগে। প্রথমে বন্ধুরা খুবই গরম লাগলো, আর একটু পরে একটু বাতাস চালাইয়া বৃষ্টি লই আইছে। আপনারা দেখতেই পারছো এখন আমি রাস্তার মধ্যে, আর কীরকম হয়েছে আপনারা দেখাইলাম। আর বৃষ্টি দিছে মানুষের কাপড় উপরিটা খুবই ভিজের মানুষ তো। আর আমরা গ্রামও হইতে মানুষ ঘুমাই আইলে আর তারা আর উঠবার নাম লয় না। আপনারা দেখাইলাম তো রাস্তা খুবই সুন্দর হয়েছে আমরা বৃষ্টি দিয়া, আর খুবই সুন্দর হয়েছে গরমের মধ্যে বন্ধুরা। গরমের মধ্যে খুবই বৃষ্টি দিছে দিয়া আইলে বেতলা মজা লাগছে। আর ওই তো আমার বন্ধু যার রেনকোট লাগাই এখন দোকানে যাইতো গড় আসলো দুপুর টাইমে খানি খাবার, আর এখন বাইকে যার এই দেখতে পাচ্ছ আমাদের বন্ধু যার বাইকে এখন যার দোকানও। আর দেখাই না আমার কাপড় বীজের মানুষের। আর এখানেও আপনার খাকু খেয়ে বেত পারিয়া তৈছে এখানেও পিঠা করতো। আর গরুরও নিতরা মানুষে বৃষ্টি ভিজে গেছে, গরুরও খুবই জল হয়েছে। আর ওই দেখতে পাচ্ছ মানুষের কাপড় বীজের মানুষে এটা লগন নিবার বৃষ্টির কাপড় বীজের। আর আমরাও দাদায় গরু নিতরা বন্ধুরা দেখতে পাচ্ছ কীরকম গরু নিতরা গরু, আর সাথেই টাইম দিয়ে। আর গরুটা ভিজে গেছে, দুটা গরু আমরা যেটা ভিজে গেছে। আর এখানে মানুষে আলি ফেলাইছেন গিয়া দেখাইলাম আপনার মানুষে যেটা আমি দেখাইতাম ভুলে গেছি। আমরা গ্রামের একটাই প্রসিদ্ধ আমরা কৃষিক্ষেত, মানুষে তো কৃষিক্ষেত না করলে তো বাঁচা উপায় নাই। আমরা তো গ্রামেও একটা জিনিস আছে যেটা কৃষিক্ষেত করেন, আর সেটা করবার আগে মানে আলি একটা ফেলাই আমরা জ্বালা যেটা রাখেন বাঙালি ভাষায় জ্বালা যেটা রাখেন ধান মানে জলবিজাইয়া যেটা বীজ উৎপন্ন করেন ওটা আমরা দেখাইলাম আপনার। এখন কীরকম সবুজ ধান হয়েছে
এরপরে ধান কইয়ার আলি হয়েছে, আলি হয়েছে বন্ধুরা। এখন এরপরে ওটা হইলো আরও একটু বড়ই এলে, এরপরে ওটা হইলো আমরা আলি ফুরিয়ে আইলে এরপরে মানুষে বন্ধ রুয়া লাগাইবা। আপনারা দেখাইলাম কীরকম সাইডের দিকে আলি, আর এখানে মন্দির মানুষ মরছে, আর এখানে ওই দেখো সাইডের দিকে মানুষ এখানে আলি ফেলাইছে, জ্বালা ফেলাইছে, যেটা জ্বালা ফেলাই আলি কত বড় বড় হয়ে গেছে। আপনারা দেখতেই পারছো কীরকম সুন্দর হয়েছে। আর এটা হলো আপনার বন এটা শুকাই গেছে, এখন বৃষ্টি দেওয়ার কারণে জল একটু হইতে পারে। ওই দেখতে পাচ্ছ আমরা এখানে হইলো বন মানুষের বৃষ্টি আজকে বন্ধুরা, বৃষ্টি নানি দেয়া বৃষ্টির নামও কর না যেন বন্ধ হইবার। খুবই মজা লাগে বন্ধুরা, মানে বৃষ্টি আজকে দিয়েছি, খুবই আরাম লাগে। আজকে রাত্রে গরম নাও দিতে পারে, এখন বৃষ্টি দেয় আর এটা বৃষ্টির নামও লন না যেন বন্ধ হইবার নামও লন না। এই দেখতে পারছো বন্ধুরা বৃষ্টি দেওয়ার সাইডের দিকে আলি ফেলাইছেন, কেন মানুষে খেত করবার লাগি, আর কেন বন্ধ একটু একটু জল রয়েছে। এই দেখতে পাচ্ছি আমরা দাদা ইতরা গড় ছাতি মাথার দিয়া, বৃষ্টি আজকে নাম হল না যেন বন্ধ হইবার। আর এখানেও কি সুন্দর আমরা দেখতে পাচ্ছি রাস্তা উস্তা হয়ে গেছে বৃষ্টি দিয়া। আর এখানে মানুষে আলি ফেলাইছেন ও সাইডে, আপনারা তো দেখাইলাম গিয়া ও সাইডে আলি ফেলাইছেন মানুষে, এখানেও পুরা বন্ধ আলি ফেলাইছেন মানুষে ক্ষেত ধান লাগাইবার লাগে। আর এখানে হইলো একটা বাগান, মানুষে বাউন্ডারি ওয়াল দিয়া, এটা হইলো ক্ষেত কলা গাছের বাগান। এটাও দেখতে পাচ্ছ কলা গাছ, কীরকম বিভিন্ন ধরনের কলা গাছ আছে। আর এটা হলো আমরা সফরি গাছ, যেটা বাঙালি ভাষায় এখন সফরি গাছ। আর এখানেও নারিকেল গাছ আছে, আপনারা দেখতেই পারছো। একটা ওই দেখো সফরি গাছ, আর একটা বন্ধুরা দেখালাম সফরি কোন ধরনের, এই দেখতে পাচ্ছ। আর একটা হলো সফরি গাছ, অন্য জাতর প্রজেক্টই সফরি গাছ, বৃষ্টিদের বন্ধুরা দেখতেই পারছো আপনারা। আর এটা হলো প্রজেক্টই সফরি গাছ, ওই দেখো কীরকম লাল কালারের পাতা টাইপ লাল কালারের, আপনারা দেখতে পাচ্ছ। আর বৃষ্টি খুবই পরিমাণে দেয়, ওই দেখতে পাচ্ছ বন্ধুরা এখানে ওঠানো জল হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছ কীরকম বৃষ্টি দেয়। তো বন্ধুরা দেখতে পারছো কীরকম প্রচুর পরিমাণে বৃষ্টি দেয়। এই দেখতে পাচ্ছ আমি এখন বর্তমানে ভাতত খাই লইছি, আর এখন আই গেছি বন্ধুরা কীরকম প্রচুর পরিমাণে বৃষ্টি দেয়। এই দেখতে পাচ্ছ আমরা উঠানো পুরা জল হয়ে গেছে বন্ধুরা, উঠানো। আর ওই দেখো বাকেটও জল পড়ে, ওই দেখো বেতলা বৃষ্টি দেয় বন্ধুরা, বেতলা বৃষ্টি দেয়। কীরকম লাগছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাইবা বন্ধুরা। আর বৃষ্টি এখনও কমতো নাও পারে, আমার তো জানা মতো এখনও প্রচুর পরিমাণে বৃষ্টি দেয়, আপনারা দেখতেই পারছো কীরকম বৃষ্টি দেয়। এই দেখতে পাচ্ছ বন্ধুরা আমরা রাস্তা কীরকম হয়েছে, খুবই বৃষ্টি দেয়, প্রচুর পরিমাণে বৃষ্টি দেয় বন্ধুরা। আকাশের পরিস্থিতি খুবই খারাপ, ওই দেখতে পাচ্ছ খুবই খারাপ বন্ধুরা। এখনো বৃষ্টি দেখ আরাম লাগে বন্ধুরা বৃষ্টি দিতে। টাকাকু আই গেছো, মানে আমরা সিমেন্টের দোকানত এখন ঠেলা চালাইন, মানে ঠেলা। এটা তো বন্ধুরা আমরা গরিব মানুষ, এটা তো আর সরম করিয়া লাভ নাই। এখন আমি আপনার দেখাইলাম বৃষ্টি কীরকম বৃষ্টি টাইম। আমরা ছোটো কাকু আমার ছোটো কাকু আই গেছেন গাড়ি লিয়া ঠেলা লিয়া টাউনত থাকি সিমেন্টের দোকানত এখন তো আইনি, কেন ওই দেখো বৃষ্টি দিয়া এটা খুবই খারাপ করেছে। আর কেন পিছলা হয়ে গেছে, ঠেলা নিতে পারবে না। তো আমি দরিয়া এই দেখতে পারছো বন্ধুরা এখন উঠাই লইছি ঠেলাটা। ওই দেখো আমার ছোটো কাকু সাতটা মাথা দিয়া এখন বড় আই গেছেন ফাইনালি। কীরকম লাগছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাইবা বন্ধুরা। ভিডিওটা কীরকম লাগছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাইবা। বৃষ্টি দিয়ে আপনারা তো দেখাইলাম বৃষ্টিটা, ভালো লাগে যদি একটা লাইক করবা, আর নতুন নতুন ভিডিও পাইবা বন্ধুরা। আর এখন ভিডিও দিতাম, আপনারাও সঙ্গে রইবা। আর যারা নতুন আছেন প্লিজ অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, আর যারা লাইক অবশ্য সাবস্ক্রাইব করবা। আর যারা নতুন আছেন প্লিজ কমেন্টের মাধ্যমে জানাইবা যে কীরকম লাগছে ভিডিও। আর এখন আমি গরু যাইলাম কি